আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ শাহরিয়ার হোসেন, পড়াশোনা করছি রুয়েট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। আজকে আমরা থার্মোডাইনামিক্সের লেকচার ৮ আর ৯ এর ভিত্তিতে কি কি ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন কোশ্চেন আসতে পারে তা দেখব। কিন্তু তার আগে আমরা খুব ছোট্ট একটা টপিক পড়ব। সেই টপিকটা হচ্ছে রেফ্রিজারেটর। এটা বেশি একটা ইম্পর্টেন্ট টপিক না, বাট অ্যাডমিশনের জন্য বলতে পারো মোটামুটি একটা ইম্পর্টেন্ট টপিক, কারণ এর আগের বছর বুয়েট ২৩-২৪ সেশনে রেফ্রিজারেটর থেকে একটা ম্যাথ আসছে। তো একটু হলেও এটা ইম্পর্টেন্ট। তো এটা আমরা আজকে পড়বো। রেফ্রিজারেটরটা আসলে কি? রেফ্রিজারেটর বলতে আসলে কি বোঝায়? আমাদের বাসায় কিন্তু সাধারণত আমরা ফ্রিজ ব্যবহার করি। ফ্রিজ কি করে? আমি যখন একটা গরম খাবারকে বা গরম কোনো জিনিসকে আমি ফ্রিজে রাখতেছি, বা স্বাভাবিক টেম্পারেচারের কোনো জিনিসকে আমি যখন ফ্রিজে রাখতেছি, ফ্রিজ কি করতেছে? আমার সেই বস্তু থেকে তাপ শক্তিটা সে টাইনা নিতেছে এবং সেই বস্তুটাকে ঠান্ডা করতেছে। তো ঠান্ডা হওয়ার কারণে কি হয়? আমার জিনিসটা আমি খুব বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারতেছি। আমার জেনারেল কথা এইটাই। এখন এই জিনিসটা কিভাবে হয়? এই জিনিসটা কিভাবে হয় সেটাই আসলে আমরা এখন দেখব। তো ইঞ্জিন তো আমরা জানি, ইঞ্জিন কি করে আমার? ইঞ্জিন তাপ শক্তিটাকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। তাপ শক্তিটাকে সে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। কিন্তু এখানে আমার রেফ্রিজারেটরের যে ইঞ্জিনটা, সেখানে আমার যান্ত্রিক শক্তি দিতে হবে। তো যান্ত্রিক শক্তিটা যখন আমি দিব, আমার তাপ শক্তিটা সে বাইরে বর্জন করবে। আমার জিনিসটা এইটাই। তো এখানে আমি রেফ্রিজারেটরের ইঞ্জিনের একটা সাধারণ ডায়াগ্রাম আঁকছি। এখানে আমার যে এই গোল চিহ্নটা, এটা ইঞ্জিন আমরা ধরতাম আমরা যখন তাপীয় ইঞ্জিন পড়ছিলাম, কিন্তু এখন এটা হচ্ছে কম্প্রেসর, এটা হচ্ছে ফ্রিজের ইঞ্জিন। সেই কম্প্রেসরের মধ্যে কিছু গ্যাস থাকে। এই গ্যাসটাকে যখন আমি এই কম্প্রেসরের মধ্যে কিছু গ্যাস থাকে, যখন আমি ডাব্লিউ পরিমাণ কাজ এই কম্প্রেসরের মধ্যে করি, তখন সেই গ্যাসগুলা আমার ধরো ওই যে ফ্রিজের পিছে যে কিছু তার জালি আছে দেখছো না, ওগুলোর মধ্যে দিয়ে এই গ্যাসগুলো প্রবাহিত হয়। গ্যাসগুলো প্রবাহিত হয় এবং সেই গ্যাসগুলো করে কি ভিতরে, যে আমার ফ্রিজের ভিতরে টেম্পারেচারটা কিন্তু T1। আমার ফ্রিজের ভেতরটা হচ্ছে ঠান্ডা। ফ্রিজের ভেতরটা ঠান্ডা এবং ফ্রিজের বাইরে যে পরিবেশটা, এই যে এটা হচ্ছে আমার ফ্রিজের ভেতর। ফ্রিজের ভেতর। আর T1 হচ্ছে আমার পরিবেশ বা ফ্রিজের বাহিরে। ফ্রিজের বাহিরে কি করে? ফ্রিজের ভেতর যে T1 টেম্পারেচার, সেই T1 টেম্পারেচারে রাখা খাদ্যবস্তু থেকে সে কিছু পরিমাণ তাপ কিউ টু পরিমাণ তাপ সে শুষে নেয়। সেই গ্যাসগুলা শুষে নেয় এবং সে আবার ওই কম্প্রেসরের মধ্যে যাওয়ার টাইমে ওই তার জালিগুলোর মধ্যে থেকে এই তাপ শক্তিটা ছাইড়া দেয়। সেই তাপ শক্তি Q1 পরিমাণ হয়। সে তাপ শক্তিটা হয় Q1 পরিমাণ তাপ শক্তিটা সে ছাইড়া দেয়। বুঝতে পারলাম? জিনিসটা আসলে এরকমই। আমি আরেকবার রিপিট করি। আমার যে ফ্রিজ ফ্রিজটার ভিতরের টেম্পারেচার হচ্ছে T2। আমার কম্প্রেসরে যখন আমি তড়িৎ শক্তি চালনা করতেছি, আমার ডাব্লিউ পরিমাণ কাজ হইতেছে। সেই কাজের কারণে আমার যে রেফ্রিজারেন্ট মানে গ্যাসগুলা ওই তার জালিগুলোর মধ্যে দিয়ে যায় এবং ভিতর থেকে সে কিউ টু পরিমাণ তাপশক্তি শুষে নেয়। এবং যখন সে আবার কম্প্রেসরে ব্যাক করতে যায়, তখন Q1 পরিমাণ তাপশক্তি সে বাইরে ছেড়ে দেয়। মোট কথা এটা। এখন আমি কি করতেছি? Q2 আমার ডাব্লিউ পরিমাণ কাজ আমি করতেছি এবং Q2 পরিমাণ তাপশক্তি সে শোষণ করতেছে এবং Q1 পরিমাণ তাপশক্তি সে বর্জন করে দিতেছে। তো এখান থেকে কি আমি একটা জিনিস বুঝতেছি না, যে Q1 ইজ ইকুয়াল টু কি? আমার Q2 প্লাস ডাব্লিউ। Q1 ইজ ইকুয়াল টু হচ্ছে আমার Q2 প্লাস ডাব্লিউ। তো এখান থেকে আমার কাজটা কতটুকু হইতেছে? ডাব্লিউ ইজ ইকুয়াল টু কতটুকু? Q1 মাইনাস Q2। ঠিক আছে না? তো আমরা তাপ ইঞ্জিনের ক্ষেত্রে এটা নির্ণয় করতাম। এটা মানে কি বোঝায়? আমার কর্মদক্ষতা। কর্মদক্ষতা কি? Q2, সরি, Q2 Q2 বাই Q1, এটা হচ্ছে আমার কর্মদক্ষতা, অথবা W বাই Q1, এটা হচ্ছে আমার কর্মদক্ষতা। কিন্তু যেহেতু রেফ্রিজারেটরটা সম্পূর্ণ তাপ ইঞ্জিনের বিপরীত, তো তার ক্ষেত্রে আমার ইটাটা কি হয়? ইটাটা হয় Q বাই W। এখন কিউটা কি আমার Q1 নাকি Q2? কিউটা কি আমার Q1 না Q2? আমার Q2, এটা Q2। আমার মূল টার্গেটটা কি আসলে এখানে? এই যে Q2 পরিমাণ, মানে আমার বস্তু হতে আমার Q2 পরিমাণ তাপ শক্তিটা সে শুষে নেবে এবং বাইরে সে বর্জন করে দিবে। আমার টার্গেটটা তো এটা। তো আমি ডাব্লিউ পরিমাণ কাজ করতেছি এই টার্গেটটা ফিল করার জন্য, তাই Q2 বাই ডাব্লিউ। এখন Q2 কি?
কিউ টুর মতন থাকবে। ডাব্লিউ কি? ডাব্লিউ এখানে আমি কিউ ওয়ান মাইনাস কিউ টু। এখন এই ইটাকে আবার আরেকটা নামে ডাকা হয়, এটা হচ্ছে কোএফিসিয়েন্ট অফ পারফরমেন্স। কোএফিসিয়েন্ট অফ পারফরমেন্স অথবা সিওপি শর্ট ফর্মে, অথবা কে দ্বারা অথবা ইটা দ্বারা প্রকাশ করা হয়। এবং এটার সূত্রটা কি? কিউ টু বাই ডাব্লিউ অথবা কিউ টু বাই কিউ ওয়ান মাইনাস কিউ টু। এখন আমাদের যে আমরা কার্নো ইঞ্জিন পড়ার ক্ষেত্রে গ্রাফ শিখছিলাম, মেবি মনে আছে না? এই গ্রাফটা, এই যে এই গ্রাফটা দিয়ে এখানে আমি কিছু একটা গবেষণা করলে আমার মাঝখান দিয়ে এই সূত্রটা আসে, টি টু বাই টি ওয়ান মাইনাস টি টু, এই সূত্রটা আসে। আসলে ওই জিনিসগুলা তেমন একটা দরকার পড়ে না ইন্টারমিডিয়েটে, আমার এই জিনিসগুলো জানলেই চলে। বা আমার যখন তাপ শক্তিটা দেওয়া নাই বা তাপ শক্তি নিয়ে কোনো আলাপ আলোচনা নাই, বাট টি নিয়ে আলাপ আলোচনা আছে, তখন আমার এই সূত্রটাই ইউজ করতে হবে। আপাতত ওই অনেক বড় কোনো ঝামেলায় যেতে চাইতেছি না। তো আপাতত ওই বড় কোনো ঝামেলায় গিয়ে আমি এই জিনিসটা শিখাতে চাইতেছি না। আমার বেসিক্যালি এই জিনিসটা জানলেই চলে। এই জিনিসটা আমার জানলেই চলে যে ফ্রিজে কি হয়, ফ্রিজে কি হয়, আমার সূত্রটা কি আমরা জানলাম। তো নেক্সট আমরা এই সম্বন্ধিত আগে কিছু কোশ্চেন সলভ করব, তারপর আমরা অ্যাডমিশন কোশ্চেনে যাব। তো আমরা কোশ্চেনটা পড়ি। কোশ্চেন বলছি কি, একটি রেফ্রিজারেটর -73 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার তাপদার হতে 3520 জুল তাপ গ্রহণ করে এবং উচ্চ তাপমাত্রার তাপধারে 5280 জুল তাপ বর্জন করে। রেফ্রিজারেটরের কার্য সম্পাদন সহগ নির্ণয় করো। উচ্চতর তাপমাত্রায় তাপধারে তাপমাত্রা কত? তো এখানে আমার এখানে একটা কি বলছে যে রেফ্রিজারেটরের কার্য সম্পাদন সহগ, এই জিনিসটা আসলে এটাই, কার্য উৎপাদন সহগ অথবা কর্ম সম্পাদন সহগ, সেম কথাই। কোএফিসিয়েন্ট অফ পারফরমেন্স, এটা সেম কথাই। এখানে একটি রেফ্রিজারেটরে -73 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তাপদার হতে 3520 জুল তাপ গ্রহণ করে এবং উচ্চতর তাপমাত্রা তাপধারে 5280 জুল পরিমাণ তাপশক্তি সে ছেড়ে দেয়। এবং রেফ্রিজারেটরের কার্য সম্পাদন সহগ কি? সিওপি। সিওপি কি এবং উচ্চতর তাপমাত্রা তাপধারের তাপমাত্রা কত, মানে আমার টি ওয়ানটা কি আসলে। তো এখানে আমার ইনফরমেশনগুলো আমি আগে লিখি। ইনফরমেশন আমার টি ওয়ান, সরি টি ওয়ান তো আমার নির্ণয় করতে হবে তাই না? টি ওয়ান নির্ণয় করতে হবে। টি টু এর মান আমার দেওয়া আছে কত? -73 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 200 কেলভিন। আমার কিউ ওয়ান কত? কিউ ওয়ান কত এখানে? মানে উচ্চতর তাপধারে সে কতটুকু পরিমাণ তাপ শক্তি বর্জন করছে। আমার কিউ ওয়ান কি? 5280 জুল তাই না? আর কিউ টু মানে যেখান থেকে সে তাপ শক্তিটা তুলছে, সেটা মানে যতটুকু তাপ শক্তি সে তুলছে সেটা কতটুকু? 3520 জুল। এখন আমার আগে সিওপি নির্ণয় করতে বলছে, তো সিওপিটা আমি আগে লিখি। সিওপি অথবা কে অথবা ইটা ইজ ইকুয়াল টু কি আমার? কিউ টু বাই কিউ ওয়ান মাইনাস কিউ টু তাই না? তো কিউ টু এর মান কত আমার? 3520, আর কিউ ওয়ান এর মান 5280 মাইনাস 3520, ঠিক আছে? তো এখানে আমার কি আসে অ্যান্সার? টু। টু। আর এখানে একটা আমার এমসিকিউ আসে যে কার্য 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 সম্পাদন সহগ দিলে একটু কমই বুঝবা। তো সিওপি, সিওপি ইজ অলওয়েজ গ্রেটার দেন 1। আমার সিওপি সর্বদা এক থেকে বড়। সিওপি আমার সর্বদা এক থেকে বড়। এবং আমার আরেকটা কি নির্ণয় করতে বলছে? টি ওয়ানের তাপমাত্রা। তো আমরা এটা যেগুলো কত পাইলাম? 2 তাই না? আর এটার আরেকটা সূত্র কি? টি টু বাই টি ওয়ান মাইনাস টি টু। তো এখান থেকে আমি লিখতে পারি আমার টি টু এর মান কত? তো 200 কেলভিন তাই না? টি ওয়ান এর মান কত আমার জানা নাই, টি ওয়ান বের করতে হবে। টি টু এর মান কত আমার? 200 কেলভিন। তো এখান থেকে আমি জানতে পারতেছি যে আমার টি ওয়ান, টি ওয়ান এর মানটা আসতেছে 300 কেলভিন অথবা 27 ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে? আমরা নির্ণয় করে ফেলছি দুইটাই। তো আমাদের নেক্সট কোশ্চেন আমরা যাই। তো এই কোশ্চেনে কি বলছে? একটি রেফ্রিজারেটরের কর্ম সম্পাদন সহগ 2.5, এটা আমার কে এর মান দেওয়া আছে। এটি শীতল তাপদার হতে প্রতি চক্রে 300 জুল তাপ গ্রহণ করে। কিউ টু পরিমাণ সে তাপ
গ্রহণ করে। রেফ্রিজারেটর চালানোর জন্য প্রতি চক্রে বাইরে থেকে আমার কতটুকু পরিমাণ কাজ সম্পাদন করতে হবে, ডাব্লিউর মান চাইছে। আর রেফ্রিজারেটরটি প্রতি চক্রে কি পরিমাণ উষ্ণ তাপ দ্বারা তাপ বর্জন করে, আমার কিউ ওয়ান চাইছে। তো এখান থেকে আমার আগে আমি মানগুলো লিখে, আমার কি কি মান দেওয়া আছে, কি কি মান দেওয়া আছে। আমার কে অথবা সিওপি অথবা ইটার মান দেওয়া আছে কত, 2.5, ঠিক আছে। আমার কিউ টু এর মান দেওয়া আছে কত, 300 জুল। আর কিউ ওয়ান কত সেটা আমার জানতে চাইছে। আর তার আগে জানতে চাইছে ডাব্লিউ, ডাব্লিউ ইজ ইকুয়াল টু ওয়াট। তো ক এর ক্ষেত্রে, ক ক এর ক্ষেত্রে আমার ডাব্লিউ ইজ ইকুয়াল টু কি জানি আমরা, কিউ টু বাই, সরি, ডাব্লিউ ইজ ইকুয়াল টু না, ইটা, ইটা ইজ ইকুয়াল টু কি, ডাব্লিউ, কিউ টু বাই ডাব্লিউ। তো এখানে ডাব্লিউ ইজ ইকুয়াল টু কি হবে আমার, কিউ টু বাই ইটা। তো কিউ টু এর মান কত দেওয়া আছে আমার, 300। আর ইটার মান কত দেওয়া আছে আমার ভাই, 2.5। তো এখান থেকে আমি অ্যান্সার কতটুকু পাই, অ্যান্সার পাই 300/2.5। অ্যান্সার আসে আমার 120। 120 জুল পরিমাণ যখন আমি কাজ বাইরে থেকে সম্পাদন করব, তখন আমার 300 জুল পরিমাণ তাপ সে ওই খাবার থেকে গ্রহণ করতে পারবে। এবং কিউ ওয়ান চাইছে, এটা আমার খ নাম্বার। কিউ ওয়ান, কিউ ওয়ান কি হবে আমার, আমরা এটা ইজ ইকুয়াল টু জানি কি, কিউ2/কিউ1 - কিউ2। কারণ এটার মান দেওয়া কত আমার 2.5, কিউ2 এর মান আমার কত দেওয়া 300। তো কিউ ওয়ান এর মান আমার জানা নাই, কিউ2 এর মান আমার জানা আছে কত, 300। তো এখান থেকে আমি কিউ ওয়ান এর মান কত পাই, 2.5 ইজ ইকুয়াল টু, তো এখান থেকে আমি কিউ ওয়ান এর মান পাইতেছি 420 জুল। এটা হাতে কলমেও করা যায়, এটা হাতে কলমেও করা যায়। তো কি হয় আমার, এটা আমি হাতে কলমে করতে পারি। আমি ডাব্লিউ পরিমাণ কাজ করতেছি কম্প্রেসরে, যাতে আমার কিউ2 পরিমাণ তাপশক্তিটা সে শুষে নেয় এবং কিউ1 পরিমাণ তাপশক্তিটা সে বাইরে ছেড়ে দিতে পারে। তো এখান থেকে আমি এই সূত্রটা পাইছিলাম না, এই সূত্রটা, তো হাতে কলমে এটা করা যায়। এই যে হাতে কলমে এখানে 120 জুল আমরা পাইছিলাম। তো এখান থেকে আমি কিউ1 এর মান কত পাই, কিউ2 প্লাস ডাব্লিউ। তো কিউ2 এর মান কত আমার 300 জুল, ডাব্লিউ যেগুলো কত 120 জুল, সমান সমান কত 420 জুল। অ্যান্সার। তো আমাদের নেক্সট কোশ্চেনটা বলছে, একটি রেফ্রিজারেটর শীতল তাপদার থেকে 450 জুল তাপ গ্রহণ করে, এটা আমার কিউ2। এবং তাপদারে 600 জুল তাপ বর্জন করে, এটা আমার কিউ ওয়ান। এবং রেফ্রিজারেটরের কার্য সম্পাদন সহগ, ইজি, কার্য সম্পাদন সহগ সিওপি অথবা কে অথবা ইটা, ইটা ইজ ইকুয়াল টু কি আমার, কিউ2/কিউ1 - কিউ2 ইজ ইকুয়াল টু, কিউ2 এর মান কত দাও আমার 450, 600, কি হইতেছে আমার 600/450, 450, 600, 150 ইজ ইকুয়াল টু কি আমার 3। এটা আমার অ্যান্সার। শেষ। নেক্সট কোশ্চেন, এটা আমার অ্যাডমিশনের কোশ্চেন, বুটেক্সে আসছে। বুটেক্স, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, বুটেক্স। একটি রেফ্রিজারেটরের কার্যকৃত শক, একটি রেফ্রিজারেটরের কার্যকৃত শক হচ্ছে আমার 4.6। এটা আমার কে বা সিওপি অথবা ইটা। তো আমি এখন থেকে জাস্ট ইটা ব্যবহার করব। ইটা ঠান্ডা প্রকোষ্ঠ থেকে প্রতি চক্রে সে 250 জুল তাপ অপসারণ করে। কিউ2, প্রতি চক্রে কৃত কাজের পরিমাণ কত, আমরা জানি কি, আমরা জানি কি ইটা ইজ ইকুয়াল টু কি, কিউ2/ডাব্লিউ। তো ডাব্লিউ ইজ ইকুয়াল টু কি হবে আমার, কিউ2/ইটা। কিউ2 কত আমার 250, আর ইটা কি আমার 4.6। অ্যান্সার কত আসবে, 250, 250/4.6, 54.347। তো এখানে আমার সবগুলো পূর্ণ সংখ্যা দেওয়া, কিন্তু এটা কি একদম আমার, এটা কি আমার 54 এর সমান না, 54 জুল, 54 জুলের সমান। তাই আমার অ্যান্সারটা ডি। নেক্সট কোশ্চেন, তো আমাদের নেক্সট কোশ্চেন, এটাও বুটেক্সের, দুইটাই বুটেক্সে আসছে। আমি যতটুকু কোশ্চেন ব্যাংকে দেখছিলাম এই দুইটাই বুটেক্সে আসছে। এবং 23-24 সেশন, বুয়েট 23-24 সেশনে
একটা ম্যাথ আসছে, সেটা একদম আমি লাস্টে করাবো, কারণ আমি পরে পাইছিলাম ম্যাথটা। তো এখানে কি বলছে, আমার একটি ফ্রিজের মোটরের ক্ষমতা 200 200 ওয়াট, এটা পি পি দেওয়া। যদি ঠান্ডা প্রকোষ্ঠের তাপমাত্রা 270 কেলভিন, এটা আমার T2, এবং বাইরের তাপমাত্রা 300 কেলভিন হয়, তাহলে 100 মিনিটে ঠান্ডা প্রকোষ্ঠ থেকে সর্বোচ্চ কি পরিমাণ তাপ পাওয়া যাবে। এখানে আমার T1 দেওয়া, এবং 100 মিনিট, এটা আমার টি। ঠান্ডা প্রকোষ্ঠ থেকে আমার সর্বোচ্চ কি পরিমাণ তাপ পাওয়া যাবে। ঠান্ডা প্রকোষ্ঠ ঠান্ডা প্রকোষ্ঠ থেকে সর্বোচ্চ কি পরিমাণ তাপ পাওয়া যায়, ঠান্ডা প্রকোষ্ঠ যেহেতু বলছে, এটা আমার Q2 হবে। ঠিক আছে, তো আমি এখানে করি কি, আমরা জানি এটা ইজ ইকুয়াল টু কি, Q2 বাই Q1 মাইনাস Q2। আরেকটা সূত্র T2 বাই T1 মাইনাস T2। এখন আমার টি এর মানগুলো দেওয়া আছে, আমি মান বসাই দিই। T2 এর মান 270, আমার T1 এর মান 300 মাইনাস 270। এখান থেকে আমি পাই 9, আমার 9 আসে অ্যান্সার। এখানে আমার ক্ষমতা দেওয়া আছে, আমরা জানি কাজ ইজ ইকুয়াল টু কি, ডাব্লিউ ইজ ইকুয়াল টু পিটি, কাজ, ক্ষমতা ইন্টু টাইম, এটা হচ্ছে আমার কাজ। এখন ডাব্লিউ, আমার কাজের সূত্র কি জানি আমরা, আমরা জানি কি, এটা ইজ ইকুয়াল টু Q2 বাই ডাব্লিউ, তাই না? তো এখান থেকে আমি ডাব্লিউ সূত্রটা কি পাই, Q2 বাই ইটা, বসাই দিই, Q2 বাই ইটা পিটি। আমার কি নির্ণয় করতে বলছে, কিউ টু, তো কিউ টুর মতন রাখি, পিটি ইন্টু ইটা। পি এর মান কত দাও আমার 200 ওয়াট, টি এর মান কত দাও আমার 100 মিনিট। এখন 100 মিনিট বসানো যাবে না, এটা সেকেন্ডে রূপান্তর করতে হবে, সেকেন্ডে রূপান্তর করতে হবে, তার সাথে 100 সাথে 60 গুণ করতে হবে, কারণ 1 মিনিট ইজ ইকুয়াল টু 60 সেকেন্ড। এটার মান কত পাইলাম আমরা 9। তো এখান থেকে আমার অ্যান্সারটা কত আসবে, 200 ইন্টু 100 ইন্টু 60 ইন্টু 9। আমার এখানে অ্যান্সার আসে 10.8 ইন্টু 10⁶ জুল। এটা হচ্ছে আমার অ্যান্সার। বুঝতে পারলাম কি করতে হবে। আমার এখানে কিন্তু টেম্পারেচারগুলো দেওয়া আছে, তো আমার এখানে টেম্পারেচারের সূত্রটা আনতে হবে। এখান থেকে আমি এই সহগটা পাবো, সিওপিটা পাবো, কোএফিসিয়েন্ট অফ পারফরমেন্স পাবো। তো আমরা জানি ডাব্লিউ ইজ ইকুয়াল টু পিটি, এবং ডাব্লিউ সূত্রটা আমরা জানি এটা। তো আমরা এই সূত্রটা বসাইলাম, আমার Q2 দরকার, তো এখানে পাশে পাঠা দিলে পিটি ইন্টু এটা, মানগুলো বসালে আমার ফাইনাল অ্যান্সার এটা আসে। তো এই কোয়েশ্চেনটা দেখো, এই কোয়েশ্চেনটা বুয়েট 23-24 সেশনে আসছে, অর্থাৎ এই বছর আসছে, এবং এই সেশনটা আমার সেশন। তো সৌভাগ্য হয়ে ওঠে নাই বুয়েটে পড়ার। কোয়েশ্চেনটা সলভ করি। ফ্রিজের বরফ বক্সের তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস, কক্ষ তাপমাত্রায় 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেওয়া আছে। তো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 1 কেজি পানিকে আমার 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফে পরিণত করতে হবে। ঠিক আছে, তো আমার কি এখানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ, এটাকে কিসে নিয়ে যেতে হবে আমার, সরি বরফ না, পানিকে পানি পানি এটাকে আমার 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে পরিণত করতে হবে। তো এখানে আমার তাপ শোষিত হয়েছে না বর্জিত হয়েছে, তাপ বর্জিত হয়েছে। এখানে আমার কিউ পরিমাণ তাপ বর্জিত হয়েছে, আর এখানে আমার স্টেটের চেঞ্জ হয়েছে, তাপমাত্রার চেঞ্জ হয় না। তো এখানে আমার কিউ এর সূত্রটা কি আসবে, MLF। ঠিক আছে, MLF। তো আমরা সিওপি অথবা এটার সূত্র কি জানি ভাই, Q2 বাই ডাব্লিউ। সূত্রটা এটাও আসে Q1 মাইনাস Q2। আবার এটাও লিখতে পারি T2 বাই T1 মাইনাস T2। এখানে আমার T2 T1 এর মান দেওয়া আছে না, এটা আমার T2 এর মান, এটা আমার T2 এর মান, এটা আমার T1 এর মান, বসাই দিই। T2 এর মান আমার 273, T1 এর মান হচ্ছে আমার 300 মাইনাস 273। তো এখান থেকে আমি কি পাইতেছি, 273 বাই 27। তো আরেকবার আমি সিওপি এর মানটা লিখি, সিওপি এর সূত্রটা লিখি, সিওপি ইজ ইকুয়াল টু কি, Q2 বাই ডাব্লিউ। আমরা সিওপি এর মান পাইছি না, কত, 273 বাই 27 ইজ ইকুয়াল টু
কিউ টুটা আমরা এখানে এই যেখান থেকে পাইছি, এটা আমার কিউ টু হবে, এটা আমার কিউ টু, এটা আমার কিউ টু। এম এল এফ বাই ডাব্লিউ ইজ ইকুয়াল টু, ডাব্লিউ ইজ ইকুয়াল টু কত হবে আমার, এম এর মান কত, 1 কেজি, এবং এখানে সুপ্ত তাপটা কত, 336,000। নিচে কি আসবে, 273/27। তো এখান থেকে আমি ক্যালকুলেশন করলে আমার অ্যান্সারটা কত আসে, ক্যালকুলেটরটা, এখান থেকে আমার অ্যান্সার আসে 3323 0.777। এটা কি হবে আমার জুল, এটা আমার অ্যান্সার।